आपण समस्तंकु आम चैनल क्रिएटिव विजन आईडिया स्वागत तेबे ए रहिछि आपण पय न्यूज अपडेट 976 जहां आपण पाई पडछन हम चैनल माध्यम रे बहुत सारा एजुकेशन नेशन अछि आमे आपण शेयर करै जाउछु एन ता सहित आपण कहि रखु छी जो माने भी आपणकर आगामी जेटी सीएसटी बा ओईवीएस प्रिपेयर होउछन्ती बा आपणकर ओटेट मा ओएसएस प्रिपेयर होउछन्ती से माने हम सब जॉइन कर परबे आप मतलब व्हाट्सअप कर दूँ जो व्हाट्सअप न जानते ठीक अच्छे जो जानना मुझे कहीदे 9090584614 ठीक अच्छे तो आप जोजोग करूँ आप जॉइन करेंगे जदि कोर्स भल ना पसंद न लगेगा 7 days 100% पैसा रिटर्न सह आप क्विट करेंगे देन आप देखो मुझे एस एच डी बर्तमान देखी स्टे अर्डर एंड तक आउ गए अपडेट रही जे बीएससी वर्तमान आपणकर आगे ओटेट करिवो ना ओएसएसट देखंतु बीएससी आपणकर मागिछि प्रिंसिपल सेक्रेटरी परमिशन प्रिंसिपल सेक्रेटरी एंड एसएमई तो वर्तमान कथा होउछि बीएससी पाखरे आजर अपडेट अनुसार समान पाखरे ओटेट आ ओएसएसट बोथ आपणकर रेडी अछि क्वेश्चन रेडी अछि सब रेडी अछि तो केवल अपेक्षा अछि जे प्रिंसिपल सेक्रेटरी बा एसएमई तंकर जहां ऑर्डर आसीबो एवन फॉलो करबे तेणु माने रिक्वायरमेंट वर्तमान जहाँ अच्छे आगे ओएसएसट रिक्वायरमेंट अच्छी तेणु ओएसएसट मोस्ट प्रोबेबली आगे आसो बट एबे नुहे ओके तो आपणकर पाखापाखी रिक्रुटमेंट 10-15 दिन पूर्व पाखापाखी यहाँ समय ही आसो तो यह सेप्टेम्बर लास्ट तो सेप्टेम्बर हो आसान लास्ट तो अक्टोबर हो जाए ठीक अच्छे देखो आक्स्ट सी एस टी कथा कह सी एस टी आप अक्टोबर लास्ट नवेम्बर फास्ट यही समय भितर बाहर तो ये पीडब्ल्यूडी वेरिफिकेशन सरी जाइए जॉइनिंग प्रोसेस कंटिन्यू अच्छी तो आप देखो हाईकोर्ट ऑफ ओडिशा आपड़ा एस एस डी रिक्रुटमेंट जो केस होता देखा कंधमाल कंधमाल डिस्ट्रिक्ट केस होता तो ये केस आपर फाइलिंग डेट आप देखुं 21/9/2022 फाइलिंग तो आज फाइलिंग होती तो आप देख पार्टी वर्तमान आई सर्टस पेंडिंग अच्छी नेक्स्ट डेट दे ना एंड एपणकर जो कंडीशन ऑफ सर्विस मैटर अच्छी एंड आपणकर स्कूटनी डेट आप देखते एंड सहित कंप्लेन्स डेट देखुं एंड पार्टी कराई आपणकर उल्लास साहू कर एंड ता सहित स्टेट ऑफ ओडिशा को पार्टी कर डेट ऑफ फाइलिंग आप देख पार्टी तो कथा हो पा जॉइनिंग दे कि चाकरी नहीं जीवा एवं पर गोटे आपणकर मेमो काढ़ी जिनस केस एंड जहाँ स्टाटस अच्छी बर्तमान सुधा कंधमाल स्टे अनडिस्ट्रिक्ट कौन हम ना आम बर्तमान कहीपरि कंधमाल स्टे अच्छे एंड 20/9/2022 आप देखते भी सुदीप्त बेहरा केस करते चार पाँच जन पिटिशनर अच्छा डिस्ट्रिक्ट प्रिफरेन्स केस करते एंड एमकर कंधमाल डिस्ट्रिक्ट ओके तो सामान परिस्थित कंधमाल आउ गोटे केस मुझे देखा आपन को जोटा कि आशुतोष कर केस कंधमाल रिगार्डिंग आपणकर 20/9/2022 केस रही एंड निश्चित भाव में आपणकर अभिलाष बलियार सिंह केस करा भी आपंकर रही 20/9/2022 फाइलिंग डेट तो मल्टी केस बर्तमान हो सारी और समाधान निर्देश कौन बाहर बर्तमान तो कहीपरि नेक्स्ट रही ओडिशा स्कूल तेणु मेरीट लिस्ट एस एस डी रही रिक्रुटमेंट प्रोसेस कंटिन्यू हो डेरी हो पाए एंड यहाँ केवल डिपार्टमेंटर भूल आप जो कोरिजन मानले कोरिजन आप जिनसा एडवर्टाइजमेंट क्लीयर करेंगे आप आगे नोटिफिकेशन क्लीयर करेंगे एग्जाम सरी मेरीट लिस्ट सरी किसी जिले जॉइनिंग सरला आप कोरिजन आने तापर पुणी से चाकरी बाहर कर दिया नुआ पिला दिजा ग्रहणीय बिल्कुल नुहे यहाँ मानते देवाड़े आप डिपार्टमेंट देवाड़े आप कहे अत्युक्ति हे ना जो परिस्थिति आप सृष्टि एंड नेक्स्ट रही ओडिशा स्कूल एजुकेशन प्रोग्राम मध्य ओसो बाबू चिठी रही रिगार्डिंग रिपोर्टिंग ऑफ द बेसलाइन असेसमेंट एग्जामिनेशन स्कोर्स एलईपी उत्कर्ष 2022-23 आप जानते जे 24 आप देखते डीओ सब डीओ मान फिक्स कराई 24 सेप्टेम्बर सुधा से एक्सेल शीट रिपोर्ट देते एंड तापर आपणकर ये अच्छी बेसलाइन असेसमेंट टेस्ट अच्छे जानते तापर आप एलईपी उत्कर्ष उत्थान भी कर टेस्ट निजी तार भी शेड्यूल आ सारी ओके तो सहित आप नेक्स्ट रही डिस्ट्रिक्ट एजुकेशन ऑफिस ढेंकानाल आप देखते यहाँ आप पब्लिक ग्रीवांस हियरिंग रही डिस्ट्रिक्ट एजुकेशन आपणकर ढेंकानाल जोटा कि आगुरी शेड्यूल होता पर रिशेड्यूल कराई बर्तमान फर्स्ट थर्ड एंड फिफ्थ सैटरडे ओके एंड तीन टा रु पांचटा समय एंड सेकेंड फ्राइडे फोर्थ फ्राइडे
3টা রু 5টা যায় করা যাব এভরি মন্থ ওকে এন্ড আট দ্য পিজি সেল অফ দ্য অফিস এটা সমস্ত জনাই দিয়ে গেল বর্তমান এন্ড নেক্সট আপনার দেখবে ওড়িশা স্কুল এডুকেশন প্রোগ্রাম অথরিটি ওসেবাং চিঠি রয়েছে রিগার্ডিং রিপোর্টিং দ্য বেসলিন অ্যাসেসমেন্ট আমি উৎকর্ষ দেখুলে উপরে ওকে সেটা সেই চিঠি আমি দেখি এন্ড তা সহ আপনার আর গোটে চিঠি দেখুন যে বিএড বিএচএড কোর্স আপনার সমস্ত জনাই দিয়া হচ্ছে যে আপনার কোর্স শেড্যুল টু বি হেল্ড অন্ড 22nd অ্যান্ড 23rd সেপ্টেম্বর 2022 ইজ হিয়ার বাই পোস্টপোন ডিউ টু সম অনঅফোর্ডেবল সার্কামস্ট্যান্সেস তো অনঅফোর্ডেবল সার্কামস্ট্যান্সেস পে আপনার এটা ডিলে করা গলা ডেট আপনার খুব শীঘ্র আডমিশন ডেট আপনার জনাই দিয়ে যাব ঠিক আছে অ্যান্ড নেক্সট রয়েছে আপনার আন্ধ্র ইউনিভার্সিটি আন্ধ্র ইউনিভার্সিটির আপনার আচার্য নগর ইউনিভার্সিটি সেকেন্ড শেড্যুল অলরেডি আসে আসলে বর্তমান আন্ধ্র ইউনিভার্সিটির সেকেন্ড শেড্যুল আসে আসছে এক্সাম আপনার দেখিপারছেন 26/10 আরম্ভ হচ্ছে ওকে তো আপনার রেডি হয়ে যান যাওয়াই আর তা সহ আজ খলবলি মজিছে আপনার ভিতরে এই গোটে যেটা কি চিফ মিনিষ্টর দিয়া হয়েছিল গ্রিভান্স 10 জানুয়ারি 2022 অ্যান্ড সেক্রেটারি গভর্নমেন্ট মাস এডুকেশন ফ্রড করা হয়েছিল আর তার ফয়সলা হয়েছে ফয়সলা কে করছে না সেক্রেটারি গভর্নমেন্ট মাস এডুকেশন তা মানে কোণ এটা সেক্রেটারি টু এসএমই ডাইরেক্ট এটা ফাইনাল করছেন না আজ্ঞা মু প্রথমে এটা আপনার ডিটেলস ভিডিও কালি আনবি মু আপনার এটা হিন্টস কইদি যে এই যে ফয়সলা হুয়ে না এটা আপনার ডিও লেভেলে হুয়ে ডিও ডিও মানে কোণ ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসর নুহে ডেস্ক অফিসর সেকশন অফিসর এই মানে করতে ওকে তো ডিটেলস মু আপনার গত আসন্তকাল ভিডিও এ বিষয়ে কহিবি অ্যান্ড আপনার ওরি হবার না এটার যে জিনিস কুহা হয়েছে যে রেসিও অনুসারে 30:1 অ্যান্ড 35:1 প্রাইমারি অপ্রাইমারি আপনার বর্তমান প্রেজেন্ট অছন্তি অ্যান্ড বর্তমান সরপ্লস অছন্তি আপনার জুনিয়র টিচর সরপ্লস অছন্তি কন্ট্রাকচুয়াল আও সেই বেসিসরে কুয়া হয়েছে তো সে ঠিক কথা বি কইছেন কিছু অসুবিধা নাই স্টিল যেটি আসবে ঠিক আছে তথাপি যেটি আসবে কাহিকি আসবে কোন আসবে তার রিজন কোন এবং এই গ্রিভান্সর যে রিপ্লাই আছে সে গ্রিভান্স রিপ্লাই উপরে আপনার অতীতর আপনার যে অ্যাডভার্টাইজমেন্ট তা বিষয়ে সত্যিটা কোন মু ডিটেলস কালি ভিডিও আনবি টিকে পেসেন্স ওয়েট করবে নেক্সট রয়েছে ডক্টর সুধাংশ ষড়ঙ্গী সিপিএসসি 2018 সব পিলা কিছু পিলা মানুষ সে কিন্তু যে আপনার কনসর্ন বিন লুক দেখা হচ্ছে আপনার যে নর্মালাইজেসন কেমনি করা যাই পারিব করেকশন কেমনি করা যাই পারিব ওকে ক্যালকুলেসন ঠিকসে করা যাই পারিব অ্যান্ড নেক্সট রয়েছে দি ইউনাইটেড টিচর্স অ্যান্ড এমপ্লয়ি আসোসিয়েশন মু আগর কইসারছি আপনার যে যে আসোসিয়েশন মানে কালি গণশিক্ষা মন্ত্রী এসএমইরে উপস্থিত লে নিজের দাবি উপস্থাপন করলে কোণ কোণ দাবি উপস্থাপন করলে কোণ সমাধান হওয়া কুয়া হয়েছে ডিটেলস মু পূর্ব ভিডিও কইসারছি আপনার দেখে দেখিপারে তো মানে অনরেবল চেম্বর অফ স্কুল অ্যান্ড মাস এডুকেশন মিনিষ্টর এটা আলোচনা করা হয়েছে আপনার যেতে সব 6/10 অ্যান্ড 48 ফুল্লি এডেড হাই স্কুল অর আপনার ভ্যাকেন্সি পজিশন ফিল আপ করা এবং নন পেমেন্ট স্যালারি 21 মাসের 7th পে কমিশন তাকে দেওয়া সবু জিনিস উপরে কুহা হয়েছে অ্যান্ড আপনার মানে গ্রান্টিন এড যে রয়েছে গভর্নমেন্ট হাই স্কুল অনেক 1:1 গভর্নমেন্ট হাই স্কুলে কনভার্ট করা উর্দু টিচর্স মানকর রেগুলাইজেসন অ্যান্ড টিজিটি স্কেল আপনার অপর প্রাইমারি এমই স্কুল টিচর্স মানে বিএড করছেন এই বহু জিনিস আপনার কুহা হয়েছে এবং আবলিউশন নিউ পেনশন স্কিম আবলিউশন করে ওল্ড পেনশন স্কিম লাগু পাই সবু সংঘর গোটে দাবি রয়েছে কমন ওল্ড পেনশন স্কিম লাগু বিভিন্ন দাবি রয়েছে আপনার গত ভিডিও দেখি যাচ্ছি আপনার দেখি নেবে এবং ওল্ড পেনশন স্কিম পাই আপ অন্টা ভিড়ছে ক্ষমতাকে আসলে গুজরাটের ওল্ড পেনশন স্কিম ব্যবস্থা করা যাব এবং গণশিক্ষা মন্ত্রী বিভিন্ন শিক্ষক সংঘর মধ্যে এই দাবি রয়েছে ওস্তা বি জনাইছি এই দাবি আপনার জনা যাইছি এবং সমস্যা সম্পর্কের আলোচনা বি করা হয়েছে এবং ঘরোই স্কুল পাই স্বতন্ত্র নির্দেশালয় খোলা যাব মানে গোটে ডিপার্টমেন্ট সে মানে ডাইরেক্টরেট খোলা যাব ডিপার্টমেন্ট অন্ডরে বর্তমানে এলিভেন্ট এডুকেশন চালিছে অ্যান্ড সেকেন্ড এডুকেশন চালিছে বর্তমানে আউ গোটে আপনার ডাইরেক্টরেট খোলা যাব পার্টিকুলারলি আপনার ঘরোই স্কুল পাই সম্ভব নুহে আজ্ঞা সেই ডাইরেক্টরেটরে চালিপারিব বট গভর্নমেন্টর সেতিকি আগ্রহ না সুহা না মানে সিস্টমেটিক করা ঘরোই স্কুলক কেন গভর্নমেন্ট বর্তমানে এই মানে প্ল্যানে অইসা মো পকেটক আসুচি মু কী মুন্ড পুরবি তা কথার যেমি চলে গেলে চলাতু সেই সমস্যা সৃষ্টি হচ্ছে মঞ্জি সমস্যার মঞ্জি হচ্ছে সেটি অ্যান্ড তা সহ আপনার দেখুন মন্ত্রী এবং বিভাগীয় পদাধিকারী সহ শিক্ষক ফেডেরেসন আলোচনা দায়ী পূরণ নহলে রাস্তা ওহ্লাইবু বলে বৃন্দাবন সভাপতি হৃদানন্দ দ্বিবেদী কিন্তু অ্যান্ড নেক্সট হচ্ছে বিদ্যালয় গণশিক্ষা বিভাগ সহ ওস্তার আলোচনা
এটি বিভিন্ন জিনিস আপনার করাইছি আপনার দাবি করাইছি এবং আপনার সমাধান বাট বাহার করা কোহাইছি। অভিভাবক মহাসংস গণশিক্ষা মন্ত্রী আলোচনা দাবি পূরণ সব করার প্রস্তুতি দিয়েছেন সে এবং পুরোনা পেনশন ব্যবস্থা লাভ করা গণশিক্ষা মন্ত্রী দাবিপত্র দিয়েছেন শিক্ষক সংঘ প্রতিনিধি। সবু অনুদান প্রাপ্ত স্কুলকে সরকারি করার দাবি করা হয়েছে এবং নেক্সট হয়েছে ওড়িশা পব্লিক সর্ভিস কমিশন চিঠি করা হয়েছে 16/10/2022 তারিখ দিন যে জেনারেল স্টাডিজ পেপর 10টা-12টা যাই করা অ্যান্ড জেনারেল স্টাডিজ আপনার 1:30-3:30 যাই করা আপনার 180 মার্ক এক্সাম তো প্রিপেয়ার হয়ে যাতে আপনার এবং 22 যুক্ত 2 প্রথম বর্ষ পাঠপড়া আরম্ভ করা যাচ্ছে রাজ্যের বিভিন্ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রাজ্যের আপনার যে নাম লেখা শেষ হয়েছে অ্যান্ড নেক্সট স্কুল পিলা পড়বে পুরোনা পাঠ আপনার দেখিপার ওকেসিএল অ্যান্ড সুভদ্রা চ্যারিটেবল ট্রস্ট মিলে দায়িত্ব অ্যান্ড আপনার এটা মু আপনার অফিসিয়াল চিঠি সহ আগর দেখাই সারি আপনার দেখিছেন তো কথা হচ্ছে যে আমি ভ্যাকেশন ক্যানসেল কলে শিক্ষক মানুষ চাপগ্রস্ত কলে মানসিক চাপগ্রস্ত হলে পরবর্তী মুহূর্তে আমি তাকে নকি কেবল পয়সা গোটে প্রোজেক্ট করে পয়সা খাইবা চক্করে আমি জিনিস আরম্ভ কলে বট আমি তাকে কেদূর পিলাঙ্ক বিহাফরে আমি সেটা আপনার ইউজফুল হয়ে পারি তাকে চিন্তা করে নি এবং এইটা মধ্যে বিরোধ করা যাচ্ছে কারণ আগুন ষাণমাসিক পরীক্ষা অলাঙ্কর বর্তমান সময় নষ্ট হব কোর্স সরবনি এই গোটে ফার্স্ট চালব তো নিশ্চিত ভাবে বিরোধ করা যাচ্ছে যে সময় কি পিলাটি সপোজ আপনার পঞ্চম শ্রেণীতে পাঠ পড়ুছি তৃতীয় পাঠ জাণিনি আমি তাকে তৃতীয় পাঠ জনাইকি পঞ্চম শ্রেণীতে পড়াইলে বহু স্বাগতযোগ্য বট পঞ্চম শ্রেণীর অধা পাঠ পড়ি সারাপরে আমি তৃতীয় চতুর্থ শ্রেণীর পাঠ তাকে পড়াইবা এটা কত সমাচীন এবং 30 ফল প্রকাশ হওয়া যুক্ত 2 তৎকাল ফল এবং OJEE মেইন পরীক্ষা ফল প্রকাশিত হয়েছি 321 পরীক্ষার্থী এনে কৃতকার্য হয়েছেন শিক্ষা আধিকারীক বিরোধে CBI র বিক্ষোভ হয়েছি প্রকাশ পাইলা মিলিত পুলিশ সেবা পরীক্ষা ফল October 8-11 যায় ষষ্ঠ ব্যাটালিয়ন যোগ্য প্রার্থীঙ্কর শারীরিক পরীক্ষা করা এবং DLED পাঠ্যক্রমে ডোরি বন্ধা তো সরিছে 2 বর্ষ তো এনে পিলা হল যেতবে আপনি জাঁচান এবং 2 বর্ষ হল নাম লেখা পিলা মানে চাই বসছেন মেধাবী ছাত্র ছাত্রী মানে চাই বসছেন বিনা পাঠপড়ার দরমা নেউছেন 300 শিক্ষক তো এথিপাই দায়ী কি সরকার আপনার এবর্ষ নাম লেখার আড় দেখাইলে বাহার কলে বট NCT পরমিশন যা প্রোবলেম হল সেই আডমিশন কলে নি ডিপ্লয় করতু সে টি মানে অাইস্কুল ডিপ্লয় করতু সেটি কাম করবে বসাই রাখবা কিছু আবশ্যকতা না ওকে অ্যান্ড নেক্সট রয়েছে আপনার অধিকাংশ বিদ্যালয়ের কাম অধপন্তরিয়া পড়ছে বিধায়কর 5D সমীক্ষা করছেন আপনার তলে বসি পড়ুন পিলা মানে সে সমীক্ষা বি করছেন এবং সম্বলপুর বিশ্ববিদ্যালয় দুর্নীতি প্রসঙ্গে দোষ ছড়া হচ্ছে উচ্চশিক্ষা হওয়া বিভাগীয় নির্দেশকু অপেক্ষা বলে কোর সচিব কিন্তু এবং সরকারি ব্যাঙ্ক নিযুক্তি হ্রাস পাইছে মানসিক মাসিক যোজনা মাগিলে সরকার এনে অ্যান্ড এক ভারত শ্রেষ্ঠ ভারত কার্যক্রম পুরী কোণার্ক মন্দির বুলি দেখলে মহারাষ্ট্র ছাত্রছাত্রী তো ওড়িশার পিলা মানে কত কুয়াড়ে যাচ্ছেন এইটা গোটে প্রশ্ন তবে গুণাত্মক শিক্ষা আসব কোটু বিশ্ব আপনার মানে গোটে স্তরীয় শিক্ষা যে ডেন্ডুরা পিটুছেন সরকার তা আসব কোটু প্রহসন হয়েছে অনলাইন ব্যবস্থা 50 পেনশন কাগজ সমাধান হয়ে পড়ুনা কেন্দ্র বিদ্যালয়ের ওড়িয়া ভাষা প্রচলন দাবি রয়েছে এবং পূরণ হেউনি পদ কাগজপত্র রয়েছে চালছে অপরাধ ইউনিট তো নেক্সট রয়েছে যুক্ত 3 স্পট নাম লেখা জেলায় 8592 আসন খালি 23 পর্যন্ত আবেদন সুযোগ 28 নাম লেখা এন অব্যবস্থায় আপনার বড় কমন্ডরা প্রাথমিক বিদ্যালয় 5 শ্রেণী ছাত্রছাত্রী জনে শিক্ষয়িত্রী রয়েছেন যেটা কি আপনার সামনে আপনার কিভাবে পিলর ফাটিছে কিভাবে করছে ছাত আপনার দেখিপার্চান এবং শ্রমিকঙ্ সুরক্ষাকে অণদেখা নিয়ে থানার মামলা দুর্ঘটনার 6 মাস পরে বি ক্ষতিপূরণ দেউনি ঠিকা সংস্থা এবং পুরোনা পেনশন প্রচলন দাবি আন্দোলন লাগি প্রাথমিক শিক্ষক সংঘর প্রস্তুতি নেক্সট রয়েছে 3 ঘরে 8 শ্রেণীর শতাধিক পিলা পাঠ পড়ুছেন গোটিয়ে পটরে মধ্যাহ্ন ভোজন চাউল এবং অন্য পটরে পিলামানে পাঠ পড়ুছেন এবং বিদ্যালয় পরিসরে আঁঠুয়ে পাণি আপনি দেখছেন সমস্যা ওকে অ্যান্ড বদলে 6 CRCC যোগদান নির্দেশ দেলেনি ব্লক শিক্ষাধিকারী মানে 6 জন আঞ্চলিক সাধন কেন্দ্র অপসারণ করা যায় নূতন 6 জন নিযুক্তি দিয়েছি তবে সম্পৃক্ত 6 জন যে অনেক নিজ নিজ ক্লষ্টর অছে সেটি যাই বট অনুমতি নদী সে ফেরাই দিয়েছেন মানে বিও ফেরাই দিয়েছেন এই জনা পড়ুছে শিক্ষার্থী মানুষ হিটলারি শাসন কেমন চালছে
ठीक अच्छे एंड शिक्षक न आसवर आपणकर डोहाटिल विद्यालय तालापकाली ग्रामवासी शिक्षक मैंने किए छोटे रे सब आड़े शिक्षक अभाव बट छोटे रे आप ताला पकईदे जी शिक्षक अच्छे जन दुज क्लास चलो आप गवर्नमेंट प्रेसर कर गवर्नमेंट सफिसीय टीचर दौ जदि गोटे स्कूल दुईज दुईज तीन जन टीचर अच्छा तेल से मूर जड़े दुज छोटे रे सरीगला केवल पिला जगवाटा सार हे बट से परिस्थिति में सरकार को प्रेसर करूँ उन्तीस लागू हे एल आर पी आपंकर स्कूल पढ़े पुणा पाठ पे परीक्षा आसाऊपर चाप भी बढ़ो अतिरिक्त क्लास दायित्व ने दुई घर संस्था आपड़ जानते मुझे कही सारी नेक्स्ट होती आपंकर क्रीड़ा प्रति पिला उत्साह कर विद्यालय खेलपड़िया विकास सब आरंभ करपर जीवनशैली को समृद्ध करने भुवनेश्वर स्मार्ट सिटी लिमिटेड गोटे प्राइवेट संस्था ताको विद्यालय खेलपड़िया विकास कार्य दिहे मैंने ओडिशा सब खेलपड़िया अच्छी तार विकास कर सी गोटे पटे जोड़ी हेल्ले गोटे अर्थ खर्च व्यय कराए से तो किसी इनकम करना अव्यवस्था एकाधिक विद्यालय आप देखिपी यार समाधान करना पूर्वतट रेलपथ पक्ष नवेदन निजुक्ति बोर्ड परीक्षा ठक और दलाल सतर्क रहापी नवेदन कराई तेज ये रही आज संपूर्ण अपडेट जहाँ आम सामने उपस्थापन कलु आशा कल भिडियो मध्यम कंप्लीट इनफर्मेशन देपुर हेल्पफुल रही पुणी आप देखा नुआ एक्शन विदाय दिंतु।